হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমরা যাব বোট হাউস দেখতে। এটা এখানকার বিশেষ একটা জিনিস। তো চলো দেখে আসি কেমন হয় বোট হাউস। এখন আমরা মেট্রো করে যাচ্ছি। এই জায়গাটা আমাদের বাড়ি থেকে মোটামুটি 1 ঘন্টা দূরে। দেখো রাস্তার ধারে খুব সুন্দর একটা ক্যানেল, তার মধ্যে একটা বোট, আর এই রাস্তা দিয়ে এখন আমরা যাব। এই যে আমরা পৌঁছে গেছি সেই জায়গায়। এই দেখো ক্যানেলের মধ্যে দিয়ে বোট যাচ্ছে, আর এই জলের মধ্যে যে বাড়িগুলি রয়েছে সেগুলোই হলো বোট হাউস। এই যে সব বোট হাউস দেখতে পাচ্ছ, এই সব বাড়িগুলিতে অনেক মানুষ ভাড়া থাকে, আবার কিছু ভাসমান রেস্টুরেন্টও আছে। তো চলো ধীরে ধীরে সব দেখতে পাবে, দেখতে থাকো। এই যে কালো কালো ছাতা লাগানো যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এগুলোই অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট। এখানে সব মানুষ বসে পার্টি করছে। উইকেন্ডে এখানে সবাই পার্টি করতে আসে, বোটে করে ঘোরে, খুব আনন্দ করে। দেখো এখন প্রায় বেলা পড়ে এসছে, তাই একটু একটু অন্ধকার হয়ে এসছে। এখানে বেলা তাও রাত 9টা পর্যন্ত থাকে। এইখানে আরো অনেক বোট হাউস আছে দেখো। কোনো কোনো বোট হাউসের আবার জলের ওপরে তাদের ব্যালকনি আছে, সেখানে মানুষ বসে বসে চা খাচ্ছে, কফি খাচ্ছে, বিকেলে খুব সুন্দর সময় কাটাচ্ছে। আবার অনেক অনেক বোট হাউসের দেখছি পার্সোনাল বোট আছে।
এইখানে দেখো একটা মার্কেট আছে। এই রাস্তার দুধার দিয়ে দোকানপাট বসে, কিন্তু আজকে অনেক রাত হয়ে গেছে বলে সব বন্ধ হয়ে গেছে। অন্য কোনো দিন এই জায়গায় এলে আমি ভিডিও করব। যাই হোক, আজকে এই জায়গাটা তো আমার খুবই সুন্দর লাগলো। তোমাদের কেমন লাগলো জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।